আমার ভিডিওতে তো হাসি পাবি খালি। না রে ভাই, আমি লাইভটা করি। আরে কি না? জি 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 চলছে। আরে হ্যাঁ, পিএস বাড়ছে, খুবই চমৎকার। খুমাটা খুবই সুন্দর। খুমা ঘাম হয়ে গেছে কে ভাই? যদি কোনো মেয়ে দেখে থাকেন তার সাথে ফেসবুক আইডিতে দিব, সমস্যা নেই, কথা বলে নিয়ে যদি পছন্দ হয় তাহলে ফ্যামিলিকে জানাবেন। কাপল ব্লগিং এ যাইতেছি, কাপল ব্লগিং করবো। আমরা দিতে শুরু করেছি। বিসমিল্লাহ বলে দিই প্রথমটাই। অন। ছেড়ে দিতে হবে। আবির উইল মিস ইট। আইতেছে? তুই ফোন দিয়ে রেছিস কে? আসসালামাইকুম, আমার স্টেশন চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমরা বারবিকিউ করছি, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখে থাকবেন। আমার ছোট দুটি ভাই আবির এবং মিহাব, মূলত মিহাবের আপন ছোট ভাই সাইমন, ওর জন্মদিন, তো সে উপলক্ষে একটা ট্রিট দেওয়া হচ্ছে। আমরা কয়েকজন মিলে দিচ্ছি আর কি ওকে ট্রিটটি। তো ডিম ভাঙাভাঙির আয়োজন নাই, জাস্ট মুরগিরই গ্রিল করা হচ্ছে। এক কথা বারবিকিউ, আসলে কাঠের আগুনে বারবিকিউ। অবশেষে তৈরি হয়ে গেল আমাদের চিকেন বারবিকিউ। তো আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।